আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা খুব হেল্প হবে, বিশেষ করে মেকার বন্ধুরা যারা আছেন। আপনারা চাইলে এলইডি টিভি সার্ভিসিং করে ঠিক করে নিতে পারেন দীপদার দোকান থেকে। আমাদের সিরাজগঞ্জ জেলার যত মেকার আছে এলইডি টিভিগুলো প্রায় লোকে এখান থেকে ঠিক করে নিয়ে যায়। আমি নিজেও এলইডি টিভি এখান থেকে ঠিক করি। সেজন্যে আপনাদের সাথে আজকের ভিডিওটা শেয়ার করতেছি। আপনারা চাইলে এলইডি টিভির যে কোনো সমস্যা এখান থেকে ঠিক করে নিতে পারবেন। আর যে ভিউয়ার্স বন্ধুরা আছেন, আপনারাও চাইলে আপনাদের টিভি যদি কোথাও ঠিক করাতে না পারতেছেন, তাহলে দীপদার সাথে কথা বলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হলেও কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবেন, ঠিক করে আপনাদের ঠিকানায় পৌঁছে দেবে। কোনো সমস্যা নাই, আপনারা নির্ভয়ে টিভি পাঠাতে পারেন। আর মেকার বন্ধুরা, আপনারা চাইলে টিভির কাজ ধরে এখান থেকে ঠিক করে নিয়ে ভালো একটা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, দীপুদার দোকানে এলইডি টিভির সকল পাশপাতিগুলাও পেয়ে যাবেন। আপনারা চাইলে এখান থেকে এলইডি টিভির পাশপাতি, সকল প্রকার এলইডির পাশপাতিগুলা পাইকারি কিনতে পারবেন। বন্ধুরা, আমার চ্যানেলে ইলেকট্রনিক্স পাইকারি দোকানের সন্ধানগুলো দিয়ে থাকি। ঘরে বসে মালামাল কিনতে পারবেন। নতুন নতুন দোকানের সন্ধান, মালামালগুলো দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে একটি লাইক দেবেন, একটি কমেন্ট করবেন। বন্ধুরা, এ হচ্ছে দীপ দাদা। তো দাদা, আপনার দোকানের নাম কি আর ঠিকানা কি, লোকেশন একটু বলে দেন। দোকানের নাম তাজ ইলেকট্রনিক্স, ইউসুফ প্লাজা, মনিরামপুর বাজার, সাজাদপুর, সিরাজগঞ্জ। আপনার ফোন নাম্বারটা বলে দেন। ফোন নাম্বার 01718934002। তো বন্ধুরা, আমি স্ক্রিনেও নাম্বারটি দিয়ে দেব। আর দাদা, আপনারা কি কাজ করেন, আর বিশেষ করে এই কাজ কি খুচরা কাজগুলা করেন না, এটা একটু বলবেন। আমরা খুচরা এবং টেকনিশিয়ানদের কাজও করি। বিশেষ করে মেকারদের কাজ আপনারা বেশি করেন। টেকনিশিয়ানদের কাজে বেশি। আর এলইডি প্যানেলের কাজ, প্লাস এলইডির বোর্ড রিপেয়ারিং, বোর্ড পরিবর্তন, সবই কাজ করি। এলইডি যাবতীয় যা কাজ আছে সবই করি আমরা এখানে। তো যদি হয়তো আমার ভিউয়ার্স বন্ধুরা যদি হয়তো আপনারা টিভি সারতে চায়, আপনার ঠিক হয়তো অনেক দূর থেকে আপনার কাছে আসা সম্ভব না, আবার আসতে গেলে হয়তো টাকা খরচ পড়ে যাবে, মেলা ঝামেলা। তো সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি পাঠাইতে পারবে। হ্যাঁ, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিলে আমরা কাজ করে আবার কুরিয়ারে দিয়ে দিতে পারবো। আর কুরিয়ার সব সেবাই তো আপনারা দিয়ে থাকেন। কুরিয়ার সেবাই দিয়ে সমস্যা নাই। তো বন্ধুরা, আপনারা চাইলে আপনাদের এলইডি টিভিগুলা দাদার হাতে কথা বলে পাঠিয়ে দিবেন, ঠিক করে দেবে, সমস্যা নাই। আমি নিজেও দাদার কাছ থেকে টিভি ঠিক করে নিয়ে যাই। আর বিশেষ করে আপনি এই কম্পিউটার দিয়ে কাজ করেন না? আমি এটাতে প্যানেলের রিপেয়ারিং করা হয়, প্যানেলের কপাইসি লাগানো হয়। এইটাই কম্পিউটার নাকি? এত বড় বন্ডিং মেশিন বলে এটাকে। বন্ডিং মেশিন। বন্ডিং মেশিন। কপ বন্ডিং মেশিন। এটা দিয়ে প্যানেলের কপ বন্ডিং করা হয়। এটা ছাড়া তো বিশেষ করে মনে হয় যে সব কাজ করাই যায় না। এটা ছাড়া প্যানেলের কাজ করা যায় না।
এগুলা তো সকলে মনে হয় আমাদের সিরাজগঞ্জ জেলা এমন কয় আরো আছে কিনা সন্দেহ দু একজন। সিরাজগঞ্জ জেলায় নাই, এই সিরাজগঞ্জ জেলায় আমার এই প্রথম আনছি। এখনো কেউ সিরাজগঞ্জ এগুলা তো ব্যয়বহুল দাম অনেক মন কয়, সবাই তো আর কিনতেও পারে না। তো বন্ধুরা আমি একটু দেখাচ্ছি দোকানটা ঘুরে, আর আপনারা নির্ভয়ে পাঠায় দিবেন, সমস্যা নাই, কোনো সমস্যা হবে না। এগুলা হচ্ছে সার্কিটগুলা, সব ধরনের পার্টসই আছে, সমস্যা নেই। বন্ধুরা এই তাজ ইলেকট্রনিক্স এই দোকানটাই হচ্ছে আমাদের সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া শাহজাদপুর থানার যত মেকার আছে সবাই এখান থেকে টিভি নিয়ে এসে ঠিক করে নিয়ে যায়। দোকানটা কিন্তু অনেক বড়, গোডাউনি আছে 2-3টা, তারপরে আর একটা আছে, ও দোকানেও আমি আপনাদের নিয়ে যাব। তো বন্ধুরা আপনারা যদি কোথাও টিভি ঠিক করাতে পারছেন না তাহলে দীপু দাদার হাতে কথা বলে পাঠিয়ে দিবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সকল টিভি কিন্তু মেকাররা ঠিক করতে দিয়েছে, আর কুরিয়ার সার্ভিসে পাঠিয়েছে এগুলো ঠিক করে, আবার কুরিয়ার সার্ভিসে যার যার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা আপনারা আসলে এলইডি টিভির যে কোনো সমস্যা হলে এখান থেকে ঠিক করাতে পারবেন। এটা হচ্ছে দাদাদের আর এক দোকান, এখানে 5-7 জন অল টাইম কাজ করে। দাদার দোকানে অল টাইম 7-8 জন 10 জন কাজ করে থাকে। এ দোকানে আছে, ও দোকানে আছে 4-5 জন। তো আপনারা যদি টিভি ঠিক করাতে চান, আবার পুরাতন কমপ্লিট ভালো সার্কিটগুলাও যদি কিনতে চান টেলিভিশনের, তাও পাবেন। আপনারা যোগাযোগ করবেন দাদার সাথে, আপনাদের অনেক হেল্প হবে। তো বন্ধুরা যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, একটি কমেন্ট করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আর মেকার বন্ধু যারা আছেন আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি মেকারি পাইকারি পার্টসের দোকানগুলোর ভিডিও ছাড়ি, আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালামালগুলা কিনতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম ইলেকট্রনিক্স পাইকারি দোকান। বন্ধুরা আমার চ্যানেলে ইলেকট্রনিক্স পাইকারি দোকানের সন্ধানগুলো দিয়ে থাকি, ঘরে বসে মালামাল কিনতে পারবেন। নতুন নতুন দোকানের সন্ধান মালামালগুলো দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দেবেন, একটি কমেন্ট করবেন।